আসসালামু আলাইকুম দর্শক, শাহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বরাবরের মতো আপনাদের মাঝে হাজির হয়েছি গাছ কাটার মেশিনের পার্টস এর ভিডিও নিয়ে। আচ্ছা, আপনার পরিচয়টা? আমি শাহিদ এন্টারপ্রাইজ থেকে হিমেল বলতেছি। আজকে আপনাদেরকে এসব গাছ কাটার মেশিনের পার্টস এর সম্পর্কে অথবা পার্টস এর দাম সম্পর্কে আপনাদেরকে জানাতে চাচ্ছি। আচ্ছা হিমেল ভাই, আমাদের প্রথমে কি দেখাবেন? আজকে আপনাদেরকে প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে যে আপনার গাছ কাটার মেশিনের সবচেয়ে প্রয়োজনীয়। হ্যাঁ, মানে এবং আমি কিন্তু দেখতেছি যে সব ছোট ছোট পার্টস না? জি জি, সব ছোট ছোট পার্টস এবং এই যে গাছ কাটার মেশিনের মাথায় যে জিনিসটা থাকে, জি জি, এটা যে সবচেয়ে বড় মেশিনের 105 সিসি, সেগুলো পাওয়া যাচ্ছে। জি, সবগুলো পাচ্ছে। ওকে, প্রথমে আমরা কি দেখবো? সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা গাছ কাটার মেশিনের চেন, মানে ব্লেড সবচেয়ে ব্লেড যেটা এখন গাছ কাটার মেশিনের ব্লেডের মানে কোম্পানি বাজারে শেষ নেই। এখন কাস্টমারের মনে করেন বেশি দাম দিয়ে কম দামি গুলো কিনে নিয়ে যায়, পরবর্তী দেখা যাচ্ছে চেনটা ব্যবহার করার সময় চেনটা লুজ হয়ে গেছে অথবা ছিঁড়ে গেছে, ঠিকমতো কাজ করতেছে না। আপনার সামনেও তো অভাব নেই, অনেক আইটেম আছে, আমার কাছে অভাব নাই। এখন আমি বলতাছি এখানে কোনটা দামি কোনটা মানে কম দামি, এখন কোনটা নিলে কাস্টমার জিতবে আর কোনটা নিলে কাস্টমার হারবে। ওকে, এখানে যেমন ধরেন এসব কম দামি চেন, এটা হচ্ছে কম দামি, এটা দ্বারা আপনার প্রোডাকশন কম বা কম দামি চেন মানে ইয়ে করতে চায় তার জন্য এইসব চেন গুলা। এটা হচ্ছে আপনার এডিডাস ব্র্যান্ডের একটা চেন কম দামের ভিতর। এটা যদি নেয়, এটা 16 ইঞ্চিটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 280 টাকা। 280 টাকা। এবং 20 ইঞ্চিটা যদি নেন তাহলে সেক্ষেত্রে মাত্র দাম পড়বে 450 টাকা। ওকে, 22 ইঞ্চিটা যদি নেয় সেক্ষেত্রে দাম পড়বে 650 টাকা। ওকে, আর এই 24 ইঞ্চিটা যদি নেয় সেক্ষেত্রে দাম পড়বে 750 টাকা। ওকে, এই কম দামি গুলা। এই টাইগারের মালও আছে, টাইগারের মালও ঠিক এটার দাম সেম দাম মালের কোয়ালিটি। জি জি, সেম প্যাকেজ, শুধু মানে এটা বেশ কম, কোম্পানিটা বেশ কম, দুটো মানে সেম কাজ সেম কোয়ালিটি। আর সেক্ষেত্রে এখানে দেখেন অনেক মানে কালারিং করা প্যাকেট, মানে একদম গর্জিয়াস একটা কালার, কাস্টমারের মানে আকর্ষণ করা লাগে, সুন্দরভাবে প্যাকেজিংটা করা হয়েছে, ঠিক আছে। কিন্তু এই যেরকম মনে করেন দেখতে সুন্দর লাগে ওরকম কিন্তু এটা তো হাই কোয়ালিটি না। এগুলো এক একটা বাজারে মনে করেন আপনার 600 থেকে 800 টাকা 1000 টাকা বিক্রি হয় শুধু এই প্যাকেটটার জন্য। জি জি, শুধু এই প্যাকেটের জন্য। কিন্তু এটা মাত্র প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র প্রাইস পড়বে এটা আপনার 500 টাকা অথবা 480 টাকা পর্যন্ত আমরা রাখলাম। 480 টাকা, 480 টাকা, অথচ খুচরা বাজারে কিন্তু 800 টাকা বিক্রি করে। জি জি জি। আচ্ছা, ওকে। এরপরে যেমন ধরেন আরেকটা চেন আছে, এই একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ডে এটা জি জি, ফিজিয়ান ব্র্যান্ডের। এটাও আমরা মনে করেন আমাদের কাছে আছে পাইকারি দামে। এটা 16 ইঞ্চিটা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে সেক্ষেত্রে এটার দাম পড়বে হচ্ছে আপনার এই 350 টাকা। 350 টাকা, জি জি, 16 ইঞ্চিটা 350 টাকা। এবং এটার প্যাকেটটা কিন্তু বেশ সুন্দর না? প্যাকেটটা খুব সুন্দর, মানে বিক্রি করার জন্য খুব ভালো হবে, যারা নিজেরা ব্যবহার করবেন তারা তাদের মতন করে নেবেন। জি জি। আচ্ছা, আমি কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যদি সৌন্দর্য খুঁজেন তাহলে সেই ক্ষেত্রে সৌন্দর্য খোঁজার জন্য আপনার ঘরে সাজানোর জন্য যেসব জিনিস কিনবেন ওইসব ক্ষেত্রে। আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে আপনি যখন কাপড় কিনবেন তখন খুঁজবেন সৌন্দর্য, কিন্তু যখন আপনি পার্টস পাতি অথবা মেশিনারি জিনিস খুঁজবেন তখন সেই ক্ষেত্রে আপনারা খুঁজবেন কোয়ালিটি, সৌন্দর্য খুঁজবেন না, কোয়ালিটিটা খুঁজবেন। এখন আমি সবচেয়ে হাই কোয়ালিটি চেন যেটা মানে যেটা আপনার বাজারে সবচেয়ে হাই কোয়ালিটি চেন ওটা দেখাচ্ছি। এটা হচ্ছে এসআরবি ব্র্যান্ডের একটা চেন। এটা গায়ের ভিতরে লেখা আছে হাই কোয়ালিটি সফট চেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার জার্মানি টেকনোলজি একটা মাল। এটা শুধু আমার মুখের কথা, এটা একদম এই দেখেন একদম এখানে লেখা আছে জার্মানি। এটা হচ্ছে আপনি বলতেছেন সবচেয়ে হাই কোয়ালিটি, এসআরবি। জি জি, এসআরবি ব্র্যান্ডের এই ব্র্যান্ডের চেনটা আপনি খুব সুন্দরভাবে মানে গাছ কাটতে পারবেন। ধারও থাকবে, আমরা এটা খুলে দেখেন না কেমন ভিতরে, ধারও থাকবে ঠিকমতো, তারপর হচ্ছে আপনার মানে সহজে ছিড়বেও না। আচ্ছা, খুব হাই কোয়ালিটির চেন। হ্যাঁ, এটা কিন্তু আসলে ওজনটাও কিন্তু মোটামুটি বেশি দেখতেছি আমি। জি জি, এটা আপনার ছিড়বেও না, টানবে এও করবে না, ধারও সহজে যাবে না। এটা হচ্ছে এসআরবি। আচ্ছা, এটা কিন্তু একটা কাগজের ঠোঙা। জি জি, কাগজের ঠোঙা। আচ্ছা, এটার দাম কেমন পড়বে? এটা নিলে এটা 16 ইঞ্চিটা যদি নেয় তাহলে সেই ক্ষেত্রে দামটা পড়বে যে আপনার 750 টাকা। অনেক দামি। জি জি, অনেক দামি। তবে নরমালি চেনগুলো বাজারে 800 টাকা 1000 টাকা বিক্রি হয়। আমি তো হাই কোয়ালিটি গ্যারান্টি করা যে মালটা, যেহেতু আপনার এটা একটা পাইকারি দোকান। জি জি, পাইকারি দোকান, এই কারণে এটা আমি মানে সবচেয়ে হাই কোয়ালিটি চেনটা আমি খুব কম দামে বলছি। এটা 16 ইঞ্চিটা যদি নেন তাহলে সেক্ষেত্রে দাম পড়বে 750 টাকা। এটা যদি 20 ইঞ্চিটা নেয় কাস্টমারের তাহলে সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 1000 টাকা। আর এটা যদি আপনার 22 ইঞ্চিটা নেয় তাহলে সেক্ষেত্রে দাম পড়বে 1400 টাকা। আর 24 ইঞ্চিটা নিলে দাম পড়বে 1600 টাকা। কাস্টমার বলতে পারে যে ভাইজান দামটা অনেক বেশি, কিন্তু ভাই আমি কাস্টমার উদ্দেশ্যে এটা বলবো যে মানে মালের কোয়ালিটি অনুযায়ী মালের দাম। আপনি যদি কম দামি চেন নেন তাহলে আপনার কাজটাও এরকম হবে, আর আপনি যদি দামি একটা জিনিস নেন তাহলে আপনার দামি জিনিসটাই কাজ হবে, দামি কাজই হবে। ওকে, এরপর যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে প্লাগ। এই প্লাগটা হচ্ছে আপনার মেশিনে বিদ্যুৎ সরবরাহ করে। এই প্লাগটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। অনেক সময় দেখা যায় যে প্লাগের সমস্যার কারণে মেশিন স্টার্ট হয় না। এই সেক্ষেত্রে প্লাগটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই প্লাগটা আমাদের কাছে থাকা সবচেয়ে হাই কোয়ালিটির প্লাগ, এটা জেবিএস ব্র্যান্ডের। এটা আপনার মার্কেটে মিনিমাম 300 থেকে 350 টাকা বিক্রি হয়, আবার অনেকখানে আপনার 250 টাকা বিক্রি হয়। ওকে, আর অন্যান্য যে মানে যে দামটা বলছি এটা এই কোম্পানির না, অন্যান্য লোকাল কোম্পানির। তবে এটা নিলে এটা নিলে দামটা পড়বে হচ্ছে আপনার মাত্র 250 টাকা। মাত্র 250 টাকা এই হাই কোয়ালিটির এটার দাম 250 টাকা এটা দিচ্ছেন আর কি। জি জি। আচ্ছা,
এরকম প্লাগের কিন্তু অন্য কোয়ালিটিও পাওয়া যাবে, কিন্তু এইটা সবচেয়ে ভালো আর কি। জি, আবার আমার কাছে 150 টাকা দামের প্লাগ আছে। 150 টাকা দামের প্লাগ আছে। 150 টাকা দামের প্লাগ আচ্ছা, আছে। হিমেল ভাই, আপনার দোকানে যদি কেউ এসে অর্ডার করতে চায় অথবা অনলাইন অর্ডার করতে চায়, কিভাবে অর্ডার করবে? আমরা স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি। স্ক্রিনে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওইসব নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে এবং ওইসব নাম্বার আমাদের সবসময় খোলা আছে। এখন আপনারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অথবা সরাসরি ডাইরেক্ট কল দিয়া আমাদেরকে বলে দিবেন যে ভাইজান আমার এই মেশিনটা বা এই জিনিসটা পছন্দ হয়েছে, এই জিনিসটা আমি কিভাবে নিতে পারি। আমরা তখন বলে দেবো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদেরকে 400 টাকা আগে দিতে হবে, আর বাকি টাকা আপনি মাল হাতে দিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মানে ক্যাশ অন ডেলিভারি। মানে হচ্ছে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ বলে 300-400 টাকা আগে দিতে হবে। ওই 300-400 টাকাটা আমরা মেশিনের বা জিনিসের মেন টাকা থেকে ম্যানেজ করে দিব, ম্যানেজ করে পাঠিয়ে দিব। ওকে, আর সরাসরি যদি কেউ এসে নিতে চায়? সরাসরি কেউ যদি এসে নিতে চায় তাহলে আমাদের দোকানে আসতে পারবে। আমাদের দোকানের নাম শাহিদ এন্টারপ্রাইজ, আমাদের মার্কেটের নাম দাউদ সেন্টার মার্কেট। আচ্ছা, আমাদের দোকানের সিরিয়াল নাম্বার হচ্ছে 1 ও 2 নম্বর দোকান। মার্কেটের প্রথম 2 দোকান হচ্ছে আমাদের দাউদ সেন্টারের 1 নাম্বার এবং 2 নাম্বার দোকানটাই হচ্ছে শাহিদ এন্টারপ্রাইজ। আচ্ছা, হিমেল ভাই, আপনাদের তো এই গাছ কাটা মেশিনের পার্টস গুলো আপনারা বিক্রি করতেছেন পাইকারি দামে। কারণ আমাদের দেশে বিভিন্ন জেলাতে যারা গাছ কাটে মেশিন বিক্রি করে, মেশিনের দোকান আছে, তারা কি আপনার কাছ থেকে পাইকারি দামে এই মেশিনগুলো, এই পার্টসগুলো নিয়ে বিক্রি করে? জি, আমাদের দেশে অনেকে আছে, মানে দোকানদার আছে আমি যে দামে মানে খুচরা কাস্টমারকে দিচ্ছি ওই দামে অনেক দোকানদারেরা অন্য দোকান থেকে কিনে নিয়ে বিক্রি করে। আচ্ছা, সেক্ষেত্রে আমি ওইসব দোকানদারদের উদ্দেশ্যে বললাম যে আপনারা যদি পাইকারি দামে এইসব জিনিস নিতে চান, এইসব পার্টসগুলো নিতে চান, তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একদম আপনাকে মানে একদম পাইকারি রেটে মালগুলো দিয়ে দিব। ওকে, এবার আমরা কি দেখবো? প্লাগ দেখালাম। তারপর হচ্ছে আপনার এইটা হচ্ছে প্যাসিভ বাটি। এটা হচ্ছে আপনার সাধারণত চেন ঘুরানো কাজে লাগে। আমাদের যে পেট্রোলের মেশিন গুলো আছে ওইসব মেশিন আপনার এটা ঘুরানো কাজে লাগে। এই প্যাসিভ বাটিটা আমার সাধারণ মার্কেটে 680-1000 টাকা বিক্রি হয়। তবে আমাদের কাছে যদি আপনি সবচেয়ে কম দামিটা নিতে চান তাহলে সেক্ষেত্রে এটা 500 টাকা দাম আছে। আপনি যদি মিডিয়ামের ভিতরে নিতে চান তাহলে সেক্ষেত্রে 800 টাকা দাম আছে। আর আপনি যদি সবচেয়ে হাই কোয়ালিটিটা নিতে চান তাহলে সেক্ষেত্রে 1200 টাকা দাম আছে। যেমন ধরেন এটা হচ্ছে আপনার 800 টাকা দাম। এই বান্দর কোম্পানিটা। ওকে, 800 টাকা দাম। এরপর যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পেট্রোল মেশিনের ছোট স্পকেট। এই ছোট একটা স্পকেট, এই স্পকেটটা আপনার চেনটা ঘুরানোর কাজে ব্যবহার হয়। এই স্পকেটটা যদি নেয় এটা আপনার দাম পড়বে যে 180 টাকা। 180 টাকা খুচরা দাম 180 টাকা। ওকে, এটা খুবই হাই কোয়ালিটির একটা ইয়া। আর এটা হচ্ছে এই জিনিসটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্রেক শো। এই ব্রেক শোটা হচ্ছে আপনার এই প্যাসিভ বাটির ভিতরে থাকে। এই ভিতরে থাকে তখন যারা ব্যবহার করে অথবা যারা মেকানিকের কাজ করে তারা এগুলো সম্পর্কে জানে। এটার দাম কেমন? এটার দাম পড়বে যে আপনার মাত্র যদি কম দামিটা নেন 500 টাকার দাম পড়বে। আর যদি ভালো মানের নেন আপনি 700 থেকে 800 টাকা বাড়া রাখতে হবে। আর আপনি যদি সবচেয়ে হাই কোয়ালিটিটা নেন তাহলে সেক্ষেত্রে 1200 টাকা দাম পড়বে। ওকে, এরপর আমরা কি দেখবো? এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, একদম খুবই ছোট। এটা হচ্ছে অয়েল ফিল্টার। এটা আমাদের অয়েল ফিল্টার। যে অয়েল ফিল্টার এটা হচ্ছে আমাদের মেশিনের যে তেলের লাইনটা আছে ওই তেলের লাইনে ময়লা পরিষ্কার করার জন্য এই অয়েল ফিল্টারের প্রয়োজন পড়ে। আচ্ছা, এগুলোর দাম কেমন? এগুলোর দাম হচ্ছে মাত্র 180 টাকা। 180 টাকা আমাদের কাছে মানে করেন খুচরা রেট। আর আপনি পাইকারি যারা নিতে চায় তারা আমরা দিব। যদি 1 পিস নেন তাহলে সেক্ষেত্রে 180 টাকা দাম পড়বে। আর আপনি যদি 4-5 পিস নেন তাহলে সেক্ষেত্রে আপনি পাইকারি দামটাই পাবেন। ওকে, এরপরে এগুলো যেগুলো দেখতেছি এগুলো হচ্ছে ইলেকট্রিক মেশিনের। এগুলো হচ্ছে ইলেকট্রিক মেশিনের স্পোকার। এগুলো আপনার চেন ঘুরার কাজে ব্যবহার হয়। এগুলো যদি নেন আমাদের কাছ থেকে তাহলে 180 টাকা দাম পড়বে, 150 টাকা দাম পড়বে। আর এটা হচ্ছে এই যে পাতলা স্পোকার দেখতেছেন এটা হচ্ছে ভোড়া মেশিন যারা ব্যবহার করে, ভোড়া ইলেকট্রিক মেশিন, ওদের এই মেশিনের জন্য এই স্পোকারটা ব্যবহার হয়। এই স্পোকারটা আমাদের কাছে আছে, এটা নিলে মাত্র 130 টাকা দাম পড়বে। ওকে, খুচরা রেট। এরপরে যেগুলো এটা হচ্ছে আপনার ফাইল। এই ফাইলটা হচ্ছে আমাদের চেন মানে কাজ করার পর চেনের ধার চলে যায়, তখন এই ফাইলটা দিয়ে আপনার এই মানে ধার দিতে পারবে। এই ফাইলটা যদি আপনি নেন এটা হচ্ছে 4.8 মানে mm, মানে একটু মোটা এর ভিতরে। এটা হচ্ছে ফাইলটা। এই ফাইলটার দাম পড়বে আপনার 120 টাকা পার পিস। 120 টাকা পার পিস পড়বে। আর এটা হচ্ছে আপনার 4 mm মানে চিকন। এই চিকনটা যদি নেন তাহলে সেক্ষেত্রে এটার দাম পড়বে আপনার 110 টাকা পিস। 110 টাকা পার পিস। এই একটা পাতে 3টা থাকে, এক পার পিসের দাম হচ্ছে 110 টাকা। 110 টাকা দাম পড়বে। তারপর হচ্ছে আপনার এইগুলো এই ইঞ্জিনগুলো দেখাই। এটা হচ্ছে আপনার এগুলো আপনার খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনার লাইনার পিস্টন বলে। এটা হচ্ছে গাছ কাটা মেশিনের মেইন ইঞ্জিন। হচ্ছে এটা হচ্ছে আপনার 52 সিসি আছে, তারপর আপনার 58 সিসি আছে, তারপর আপনার 65 সিসি, 75 সিসি, আবার 105 সিসিও আছে।
এই যে প্ল্যানার পিস্টন, বুঝতে পারছি? এই যে প্ল্যানার পিস্টন গুলো আপনার মানে মেশিনের মেন ইঞ্জিনটা, এগুলো ছাড়া আপনার মেশিনই চলবে না। এখন অনেক সময় দেখা যায় যে কাস্টমার এসব কম দামি মালগুলো বেশি দাম দিয়ে কিনে নিয়ে যায়, এরপরে ঠিক মতো কাজ হয় না বা ঠিক মতো ব্যবহার। দাম কেমন আপনার এখানে? এগুলো যদি আপনি যদি কম দামিটা নেন তাহলে সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আপনার 1250 টাকা। 1250? জি। আর আপনি যদি ভালো মানে নেন তাহলে সেক্ষেত্রে 1600 টাকা দাম পড়বে এটা। 1250 থেকে 1600 টাকা। 1600 টাকা। এর উপরে যদি কেউ দাম দেয় তাহলে সেক্ষেত্রে বলা যাবে যে এটা কি দাম বেশি রাখা হচ্ছে। এটা হচ্ছে আপনার 105 সিসি মেশিনের একটা মানে একটা কাভার। এটা আপনার যারা 105 সিসি মেশিন আছে, বড় মেশিন আছে, ওনারা এর সম্পর্কে বুঝবে। আর আরেকটা খুবই সুন্দর একটা জিনিস দেখাচ্ছি, এর হচ্ছে আপনার একটা সেন্সর অ্যাডাপ্টার, মানে একটা সেন্সর স্ট্যান্ড। আমাদের যাদের কাছে মনে করেন যে একটা গ্যানিং মেশিন আছে, তারা এই মেশিনটা, এই জিনিসটা নিয়ে গিয়ে গ্যানিং মেশিনের সাথে সেট করে খুব সুন্দরভাবে কাজ করতে পারবে। ওকে, খুব সুন্দরভাবে কাজ করতে পারবে। এটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা প্রতি পিস। জি, প্রতি পিস। এটা যারা আমরা মনে করেন যে বাসাবাড়ি কাজের জন্য, মানে বাসাবাড়ি কাজ করি, তাদের জন্য এটা খুবই মানে একটা প্রয়োজনীয় জিনিস। ওকে, খুবই সুন্দরভাবে ওনারা এটা ব্যবহার করতে পারবে। এরপরে এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার কিক কাভার। কিক কাভারের ভিতর কয় কোয়ালিটির হয়। এটা যেমন ধরুন এটা একদম নরমালের ভিতর, এটা হচ্ছে পাতলা, এটা একদম খুবই নরমালের ভিতর, এটা পাতলা। এটার দাম পড়বে মাত্র 800 টাকা। 800? জি জি, খুচরের। আর এখানে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই হেভি, খুবই ইন্ডাস্ট্রিয়াল। এটা মানে হাতে পড়লেও এটা ফাটবে না, এটাতে আপনার যদি এগুলো এটা সহজে ফাটবে না। এটা রেট হচ্ছে আপনার 1200 টাকা। এটা খুবই ইন্ডাস্ট্রিয়ালটা। এরপরে যে আপনার গিয়ার কভার বা সাইড কভার বলি আমরা, এই গিয়ার কভার বা সাইড কভার এগুলো সব কোয়ালিটি সবগুলোরই এক। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 950 টাকা। 950? জি, এটার দামে কম দামি নাই। এগুলো দামি কম দামি এগুলো এই মানে বিভিন্ন ব্যবসায়ীরা বলে থাকে, তবে এগুলো কোয়ালিটি সবগুলোই এক। এটা যেটা নেন 950 টাকা দাম পড়বে। ওকে। এরপরে যেগুলো দেখতে পাচ্ছি এখানে, মানে এটাতে আপনার এই চেনটা ঘুরবে। জি জি, এটা হচ্ছে 105 সিসি। 105 সিসি বড় মেশিনের, একদম সবচেয়ে বড় মেশিনের এটা। এটা হচ্ছে স্টিল ব্যান্ডের একটা বার, এখানে লেখা আছে মেড ইন জার্মানি। এই স্টিল ব্যান্ডটা সাধারণত মানে জার্মানি বা জাপানের ভিতরে হয়ে থাকে, কিন্তু অরিজিনাল ভাবে মানে জার্মানি বা জাপান থেকে আমাদের বাংলাদেশের মাল আসে না। এগুলো সবই আপনার চায়না থেকে আসে। চায়না থেকে আসে। এটা অরিজিনাল জার্মানি না, বা এখানে মেড ইন জার্মানি লেখা আছে, তবে এটা অরিজিনাল জার্মানি না, চায়নার ভিতরে আছে। অনেক সময় কাস্টমার দেখা যায় সব লেখা দেখে বেশি দাম দিয়ে কিনে নিয়ে যায়। আচ্ছা, এটার দাম কত? এটা যদি নেন তাহলে সেক্ষেত্রে দাম পড়বে 5000 টাকা, এই বড়টার দাম। তারপর হচ্ছে এখানে হচ্ছে 16 ইঞ্চি বার বলি, চেন বার বলি আমরা, চেন বার। এই 16 ইঞ্চি গুলো যদি নেন তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে মনে করেন যে সবচেয়ে কম দামে নিলে 500 টাকা দাম আছে, ভালো মানে নিলে আপনার 650 টাকা দাম আছে। এই বারগুলা 500 টাকা থেকে শুরু? জি, 500 টাকা থেকে শুরু। 500 টাকা দাম আছে, এবং ভালো মানে নিলে আপনার 800 টাকা। এখানে কিন্তু 16 ইঞ্চি 20 ইঞ্চি থেকে শুরু করে এটা 100। জি জি, এগুলো দামগুলো মানে বিভিন্ন রকমের, যা লাগবে সেটাই পাওয়া যায়। আর এটা হচ্ছে খুবই একটা মানে প্রয়োজনীয় জিনিস। এটাকে আমরা ঢালাই বার বলি। ঢালাই বার কেন বলি? এইসব যে সাধারণ যেসব ইয়াগুলো আছে এগুলোর উপর একটা প্রিমিয়াম আছে। এই প্রিমিয়াম গুলো আপনার এইসব মেশিন বা যারা ব্যবহার করে না, তারা অনেক সময় দেখা যায় এগুলো আপনার কাজ করার সময় হঠাৎ করে প্রিমিয়ামটা ভিতরে ঢুকে গেছে বা ভেঙে গেছে, যার কারণে মানে এটা চেঞ্জ করতে হয়। অনেক সময় দেখা যায় নতুন অবস্থায় এটা ভেঙে যায়, পরবর্তী দেখা যায় কাস্টমার 800 1000 1200 টাকা অনায়াসে লস হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা বলবো যে আপনারা এই ঢালাই বারটা মানে এরকম নাই কিছু, এটাতে কিছু নাই। এটা খুব সুন্দরভাবে চেন ঘুরবে। প্রিমিয়াম বারটা যেরকম ভাবে আপনার চেনটা ঘুরে, ঠিক একইভাবে চেনটা ঘুরবে। এটাতে বারটা ভাঙবে না, আর এটা খুবই হেভি, এটা সহজে বাঁকা হবে না। এই 20 ইঞ্চি, এটা 20 ইঞ্চিটা যদি নেন তাহলে সেক্ষেত্রে দাম পড়বে 2500 টাকা। আর আপনি যদি এটা 22 ইঞ্চিটা নেন তাহলে সেক্ষেত্রে দাম পড়বে 3000 টাকা। 16 ইঞ্চিটা আপাতত মার্কেটে अवेलेबल না। আচ্ছা, এটা 20 ইঞ্চি থেকে শুরু? 20 ইঞ্চি থেকে শুরু, 20 ইঞ্চি 22 ইঞ্চি 24 ইঞ্চি। ওকে। তো দর্শক, আজকের মতো এখানে আমরা মানে এখানে থাক। আমরা পরবর্তীতে অন্য কোনো জিনিস বা অন্য কোনো মেশিনের ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হবো। আজকের মতো এখানে থাক। আর আমরা তো এখানে আপনার পার্টস গুলো দেখলাম, অবশ্যই তাহলে মেশিনও আপনার কাছে পাওয়া যাবে। মেশিনের ভিডিও তো আপনার অনেক আছে, এজন্য আজকে আপনি মেশিন দেখাইলেন না, শুধু পার্টস দেখাইলেন। আর এগুলো মেশিন অথবা অন্য যে কোনো মেশিনে আপনার দোকানে পাওয়া যাবে। জি জি, আমাদের থেকে যে মেশিনগুলো ক্রয় করবে ওইসব মেশিনের পার্টস, এবং কি অন্যান্য দোকান থেকে যদি কোনো মেশিন ক্রয় করে থাকে ওইসব মেশিনের পার্টস আমাদের কাছে খুবই পাবেন। আপনি শুধু আপনার মেশিনের নাম, মডেল নাম্বারটা বলবেন আর সিসিটা বলবেন, তাহলে আপনাকে মাল দিয়ে দিব সুন্দরভাবে। তো আজকের মতো এখানে থাক। আসসালামু আলাইকুম। বিজনেস বিডি, your business partner। এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে যোগাযোগ করুন 01799 783 700।